আজকে একদম এলাহি আয়োজন আমি রান্না করে ফেলেছি। ভাতের সঙ্গে তো প্রথমে মুগের ডাল করেইছিলাম জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর সাথে ছিল আলু ভাজা। এই আলু ভাজাটা কেনা, আর মুচমুচে করে বেগুনি। ডাল আর বেগুনি খেতে আজকে আমার খুব ভালো লাগছে। আর ফ্রিজে ছিল একটু চিংড়ি, সেটা দিয়ে একটু মালাইকারি করেছিলাম নারকোল বাটা দিয়ে। এটাও খেতে খুব ভালো হয়েছিল। আমার না ছোটো সাইজের চিংড়ি দিয়ে মালাইকারি খেতে বেশি ভালো লাগে। আর একটুখানি চিকেনও ছিল ফ্রিজে, মানে আজকে ফ্রিজ ক্লিয়ারেন্সই হয়েছে বলা যেতে পারে। সেটার একটু ঝোল রান্না করেছিলাম। আর শেষ পাতে খেয়েছিলাম একটু পায়েস। এই পায়েসটা আমার জন্মদিনের। এঁঠো থালায় পায়েস খেতে কিন্তু আমার বেশ লাগে, মানে সব টেস্ট একটু কম্বাইন্ড হয়ে যায় তো, মানে আলাদাই টেস্ট হয়। এটাই ছিল আমার আজকের লাঞ্চ।